নমস্কার বন্ধুরা, সিম্পল মম সর্বাণী চ্যানেলে সবাইকে স্বাগত জানিয়ে আজকে আমি আমার ভিডিওটা এই ব্যালকনি থেকেই শুরু করছি। সুপ্রভাত, সকালেই 5টা বাজে। দেখছেন তো আমার ইনডোর প্ল্যান্টগুলো দেখছি। ইনডোর প্ল্যান্টগুলো বেশি জল পড়ছে কিনা দেখতে এসছি। ইনডোর প্ল্যান্টগুলো জল তো পড়ছে প্রচুর, আর কীভাবে মুষলধারে বৃষ্টি হচ্ছে দেখুন বন্ধুরা। এটা হচ্ছে গুলাভর প্রভাব। গুলাভটা অন্য দিক দিয়ে ঘুরে গেছে, কিন্তু এখানে বৃষ্টি খুব হচ্ছে, মুষলধারে বৃষ্টি হচ্ছে। দেখছেন, দেখুন পুকুরটার দিকে দেখলে বেশি বুঝতে পারবেন। মুষলধারে বৃষ্টি হচ্ছে। চলুন এই বৃষ্টিতে আর কী করবো, রান্নাঘরে গিয়ে গরম গরম খিচুড়ি বানাই, আর ব্রেকফাস্টে বানাই পনির পকোড়া, মুড়ি, বর্ষার বাজার। এত ছাদেই জল জমে গেছে দেখুন। ঘরে চলে এলাম, আর আজ বানাবো কুমড়ো ফুলের পকোড়া। গাছ ছাদে হয়েছিল 3টে কুমড়ো ফুল তুলে নিয়ে এসেছি, আর পনির পকোড়া। কেননা আজকে হচ্ছে খুব বৃষ্টি, দেখুন বাইরে কিরকম। বৃষ্টির ওয়েদারে তেলে ভাজা মুড়ির আজকের ব্রেকফাস্ট। তো চলুন চটপট করে বানিয়ে ফেলি। চলুন কুমড়ো ফুলের বড়া বানাবো। তো এই বেসনটার মধ্যে দিয়ে দিই নুন স্বাদ মতো, আর দিলাম এই যে কালো জিরে, খাওয়ার সোডা, আর পোস্ত একটু দিয়েছি, আর দিয়েছি একটু লাল লঙ্কা দিয়ে একটু ভালো করে মেখে নিয়ে একটু তেল দেবো গরম, একটু তেল দিয়ে দিলাম, দিয়ে ব্যাটারটা ভালো করে মেখে নিলাম। গ্যাস জ্বেলে দিয়েছি, কড়া বসিয়ে দিয়েছি, আর এই যে সব কিছু দিয়ে ভালো করে এটা বেসনটা মেখে নিয়েছি। নিয়ে একটা একটা করে এবার পনির দিয়ে দিচ্ছি। গ্যাসটা একটু হালকা লো মিডিয়াম করে দিলাম, বেশি জোরে করলে। চলুন এবার তেলে ভাজাটা তুলে নিই। আর যারা লঙ্কা ভালোবাসেন, এরকম লঙ্কাটা আগে চিড়ে নেবেন। এই যে কুমড়োর ফুলটা একে একে চলুন, আমার তেলে ভাজা রেডি হয়ে গেছে। এই দুটো হচ্ছে কাঁচা লঙ্কার চপ। আর এগুলো হচ্ছে কুমড়ো ফুলের পকোড়া, গাছের কুমড়ো ফুলের পকোড়া। গ্যাস বন্ধ করে দিই। এই চলুন, আজকের ব্রেকফাস্টে হচ্ছে মুড়ি, শসা, লঙ্কা, পেঁয়াজ, আর এখানে হচ্ছে এই দুটো হচ্ছে লঙ্কার পকোড়া, কাঁচা লঙ্কা, আর এগুলো হচ্ছে পনির পকোড়া, আর এটা হচ্ছে কুমড়োর ফুলের পকোড়া, আমার গাছের কুমড়োর ফুল।
এটা হলো আজকে ব্রেকফাস্ট। রান্নাঘরে চলে এলাম। বাইরে পড়ছে প্রচুর বৃষ্টি, আর আজকে বানাচ্ছি সিম্পল রেসিপি খিচুড়ি। বর্ষার দিনে তো খিচুড়ি ভালো, তো খিচুড়ি বানাচ্ছি। সাথে চলুন বন্ধুরা দেখ। চলো, ডালটা ভাজা হয়ে গেছে, ডালটা ঢেলে নিই। কড়া বসিয়ে দিলাম, দিয়ে দিলাম একটু তেল, দিলাম একটু গরম মশলা, শুকনো লঙ্কা, জিরে, দিয়ে দিলাম একটু আদা বাটা। টমেটো আর গাজর একটু দিয়ে দিলাম। পরিমাণ মতো নুন, দিলাম একটু জিরে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, ধনে গুঁড়ো, হলুদ গুঁড়ো। দিলাম একটু সামান্য চিনি। মশলাটা ভালো করে কষে নিই। মশলাটা ভালো করে কষে নিয়ে জলটা বসিয়ে দিয়েছি, আর এই চালটা ধুয়ে রেখেছিলাম, চালটা দিয়ে দিলাম। আর এই ডালটা হচ্ছে সোনা মুগের ডাল বলে, ডালটাও দিয়ে দিলাম সঙ্গে সঙ্গে। আর দিয়ে দেওয়া রাখলাম কষানো মশলাটা। আর এই যে একটুখানি পনিরের টুকরো কুচিয়ে নিয়েছি, এর মধ্যে দিয়ে দিই। চলো, খিচুড়ি হয়ে গেছে, রেডি। নুন টুন দেখলাম ঠিকই আছে। এবারে লাস্টে দিয়ে দিলাম একটু গরম মশলা, আর দিলাম 1 চামচ ঘি। চলো, রেডি হয়ে গেছে আলু ভাজা। গ্যাসটা লো করে দিই। চলো, রেডি হয়ে গেছে বড়া ভাজা, এবার তুলে নিই। চলো, গরম গরম খিচুড়ি। বৃষ্টিটা আজ দেখুন একভাবে হয়ে যাচ্ছে সামনে। বেশ কিছুদিন হলো আমি ঠিকঠাকভাবে ভিডিও দিতে পারিনি, মাঝে মাঝে একটু অসুবিধার সম্মুখীন হয়ে পড়ি, যার জন্য ভিডিও দিয়ে ঠিকঠাকভাবে দেওয়া হয় না। যাই হোক, আপনারা অবশ্যই আমার পাশে থাকবেন। আর আজকে দুটো ভেজ রেসিপি শেয়ার করলাম, কেমন লাগলো জানাবেন।
ভালো থাকবেন, পুজো আসছে, আনন্দ থাকবেন, আমার সাথে থাকবেন। দেখা হবে আপনাদের সাথে আবার একটা নতুন ভিডিও নিয়ে। বাই।